হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দিস ইজ Mahmud। বন্ধুরা, আমি আসছি নাটোরে যে রেল স্টেশনটি আছে সেই রেল স্টেশনটি দেখানোর জন্য। তো বন্ধুরা, আমার সাথে আছেন মিস্টার আরিফিন। আমরা দুজন মিলে এই রেল স্টেশনটি ঘুরে দেখব। তো বন্ধুরা, আসুন আমার সাথে, আমরা রেল স্টেশনে বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করছি। এটি নাটোর চিলাহাটি রেল রুটের রেল ট্র্যাক। নাটোর রেলওয়ে স্টেশন বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার একটি রেল স্টেশন। এটি নাটোর পৌর এলাকার ৮ নম্বর ওয়ার্ডে দক্ষিণ বড়গাছা নামক এলাকায় অবস্থিত। এর উত্তরে সান্তাহার জংশন এবং দক্ষিণে আব্দুলপুর জংশন অবস্থিত। এই রেল স্টেশন নাটোর জেলার প্রধান রেলওয়ে স্টেশন। এই স্টেশনে প্রতিদিন 14টি ট্রেন, তার মধ্যে 12টি আন্তনগর এবং 2টি মেইল ট্রেন, মোট 28 বার যাত্রা বিরতি দেয়। নাটোর রেলওয়ে স্টেশন বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের অন্তর্ভুক্ত। বন্ধুরা, আপনারা দেখছেন অত্যাধুনিক এই রেল স্টেশনটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এই রেল স্টেশনটি বর্তমানে জনবহুল ও আধুনিক রেল স্টেশন। এই স্টেশনের প্রধান লাইনসহ মোট লাইন সংখ্যা 5টি বিদ্যমান। তার মধ্যে 3টি ডুয়েল গেজ ও 2টি ব্রড গেজ লাইন। এই স্টেশনে 12টি আন্তনগর ও 2টি লোকাল ট্রেন যাত্রা বিরতি দেয়। রেল স্টেশনের সম্মুখে যানবাহন পার্কিংয়ের জন্য উপযুক্ত জায়গা বিদ্যমান। স্টেশনটিতে প্ল্যাটফর্ম মোট 3টি। স্টেশনটিতে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য ওভারব্রিজ রয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ওভারব্রিজ দিয়ে উপরে উঠছি। 1862 সালের পর পদ্মাঘাট থেকে সান্তাহার পর্যন্ত উত্তরবঙ্গে প্রথম দৃশ্যমান হয় মিটার গেজ লাইন। তখন থেকেই নাটোর রেলওয়ে স্টেশনের উৎপত্তি। নাটোর প্রাচীন রানী ভবানী এবং ব্রিটিশ ভারতের শহর হওয়ার কারণে রেলওয়ে লোক চাহিদার কারণে দ্রুত বিস্তার লাভ করে। 1947 সালের আগে নাটোরের মানুষ দূরবর্তী কোথাও যেতে টমটম গাড়ি বা ঘোড়ার গাড়ির তুলনায় রেল যাতায়াত অধিক পছন্দ করত। ব্রিটিশ আমলে নাটোর রেলওয়ে স্টেশন থেকে উৎপত্তি রেলওয়ের উত্তর এবং দক্ষিণ পশ্চিম দিকে বিস্তৃতি ছিল। পরবর্তীতে তা দক্ষিণ দিকে আবদুল্লাপুর, যা লালপুর নামে জংশন সহিত রেলপথ স্থাপিত হয়। 1915 সালে হার্ডিঞ্জ রেলওয়ে সেতু এবং কলকাতা রাজশাহী মালদহ এবং কলকাতা শিলিগুড়ি ব্রডগেজ লাইন স্থাপন করলে নাটোর রেলওয়ে স্টেশনের পুনরায় নির্মাণ করা হয়। বন্ধুরা, আপনারা দেখছেন আমরা স্টেশনটির বিশ্রামাগার, প্রথম শ্রেণীর বিশ্রামাগারটি দেখাচ্ছি। তৎকালীন সময়ে নাটোর থেকে কলকাতা, খুলনা, শিলিগুড়ি, মালদা এবং গোয়ালন্দগামী ট্রেন যাতায়াত করত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নাটোরে আসলে এই নাটোর রেলওয়ে স্টেশনেই নামতেন এবং রেলপথে যাতায়াত করতেন। পাকিস্তান আমলে নাটোর সুগার মিল এবং পরবর্তীতে 80-র দশকে নাটোর রেলওয়ে স্টেশনের সহিত আরও রেলপথ যুক্ত করে নাটোর রেলওয়ে জংশন নামে উন্নত করা হয়। নাটোর রেলপথে নাটোর সুগার মিলের চিনিকল আখ সরবরাহ হতো এবং সার গোডাউনের জন্য সার সরবরাহ করা হতো, যার জন্য ছিল বিশেষ মালবাহী প্ল্যাটফর্ম ও মাল বগি। তবে এই রেলপথ পরিত্যক্ত রেলপথ। নাটোর স্টেশনের দক্ষিণে যার পরিত্যক্ত অংশ এখনও
অবশিষ্ট দৃশ্যমান। 60 দশকে পাক ভারত যুদ্ধ সংগঠিত হলে পাকিস্তান সরকার কলকাতা শিলিগুড়ি ট্রেন যাতায়াত বন্ধ করে দেয়। এতে ডবল রেলওয়ে লাইন অপ্রয়োজনীয় কারণ দেখিয়ে আবদুল্লাপুর থেকে নাটোর হয়ে চিলাহাটি পর্যন্ত ব্রডগেজ সিঙ্গেল লাইনে রূপান্তর করা হয়। নাটোর রেলওয়ে স্টেশন নিয়ে একটি পুরনো ইতিহাস অনেকেই জানেন। এক সময় প্রকৃতির বা নিসর্গ কবি খ্যাত কবি জীবনানন্দ দাশ কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছিলেন ট্রেনে চেপে। পথিমধ্যে ট্রেনটি নাটোর রেলওয়ে স্টেশনে যাত্রাবিরতি দিলে এক অপরূপ নারীর দেখা পান। সেই নারীকে নিয়ে কবি রচনা করলেন বনলতা সেন নামক কবিতা। অনেকের মতো নারীর নাম ছিল বনলতা সেন। আবার অনেকে মনে করেন নারীটিকে দেখে কবি মুগ্ধ হয়েছিলেন এবং তার কাল্পনিক নাম দেন বনলতা সেন। এই নিয়ে অনেকের দ্বিমত রয়েছে। তবে ইহা সত্য যে কবিকে কিন্তু দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। 2000 সালের পর বঙ্গবন্ধু বহুমুখী সেতু যমুনা সেতু চালু হলে নাটোর রেলওয়ে স্টেশনকে ডুয়েল গেজ লাইন স্থাপন করা হয়। নাটোর দিয়ে রাজশাহী ঢাকার সাথে ট্রেন চলাচল শুরু করে। কালক্রমে 100 বছরের পুরনো নাটোর রেলওয়ে স্টেশন এখন সচল এবং যাত্রীবান্ধব এবং আধুনিক আইকনিক রেল স্টেশন। বন্ধুরা, এখন আমি কথা বলছি নাটক প্রিয়, রেল প্রিয়, রেলকে ভালোবাসে এমন একজন মানুষ। আমরা আসছি নাটোরে, এসে আমাদের সাথে আছে মিস্টার আরিফিন। আরিফিন ভাই, নাটোরে আসছেন, কেমন লাগছে আপনার? প্রথমে নাটোরবাসীকে ধন্যবাদ দিচ্ছি এই জন্য, এই জেলার মানুষ অত্যন্ত আতিথ্যপরায়ণ। আমি এই জেলা অনেক ঘুরেছি, এই জেলার মাটি অনেক উর্বর। আপনারা জানেন এই জেলাতে আপনার আখ থেকে শুরু করে রবি শস্য থেকে শুরু করে অর্থাৎ প্রতি বছর এখানে পর্যাপ্ত শাকসবজি উৎপাদন হয়ে থাকে। মানুষগুলো অসাধারণ। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি রেল স্টেশন, আপনারা জানেন আমরা রেলকে ভালোবাসি। রেলের পরিবেশ আঙ্গিনায় এত পরিষ্কার পরিচ্ছন্ন। এই নাটোরটা হলো উত্তরবঙ্গের, আপনি জানেন এটা উত্তরবঙ্গের একটা প্রবেশদ্বার। পিছন থেকে আপনার গাইবান্ধা হয়ে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় এই রোডে ইউজ করা হয়। আর আপনারা জানেন একটা নাটোর হয়ে একটি লাইন চলে গেল আপনার রাজশাহী। যাই হোক, এটা একটা রাজশাহী বিভাগের। আপনারা জানেন না নাটোর, আমরা আজকে একটু পর ইনশাল্লাহ নাটোরের মিষ্টি অনেক বিখ্যাত। এখানে আমরা কিছুক্ষণ আগে নাটোরের যে রসগোল্লা অর্থাৎ খিস্সাপাত, নাটোরের যে আপনার এটাকে কী যে বিখ্যাত বলে আমরা কাঁচাগোল্লাটা আমরা খাবো। তো সব কিছু মিলে ওভারঅল আমি নাটোরের এই জায়গার উপরে প্রেমে পড়লাম। অর্থাৎ এই যে এই অঞ্চলের মানুষ থেকে শুরু করে পরিবেশ থেকে শুরু করে আমার থেকে অত্যন্ত ভালো লেগেছে। আর রেল স্টেশন তো এর আগেও বলেছি কেমন লাগলো। যাই হোক, আপনারা যদি কখনো নাটোরে আসেন এই রেল স্টেশনটি একটু ঘুরে দেখবেন। রেল ফ্যান যারা আছে, রেলকে যারা ভালোবাসেন তারা তো জানেন নাটোর রেল স্টেশনটা কত সুন্দর এবং অনেক বড়। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি নাটোর রেলওয়ে স্টেশন দিয়ে যে সকল আন্তনগর এবং মেল ট্রেন চলাচল করে, যাত্রাবিরতি করে, সেই সকল ট্রেনের নামগুলো। বন্ধুরা, এই স্টেশন দিয়ে যাতায়াত করে বরেন্দ্র এক্সপ্রেস, তিতুমির এক্সপ্রেস, বাংলাবান্ধা এক্সপ্রেস, রূপসা এক্সপ্রেস, সীমান্ত এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস, একতা এক্সপ্রেস, নীলসাগর এক্সপ্রেস, পঞ্চগড় এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস, রকেট এক্সপ্রেস, উত্তরা এক্সপ্রেস। আমরা এখন অবস্থান করছি নাটোরে, উত্তরবঙ্গের যে প্রবেশদ্বার সেই অংশে আছি। এটি হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে নাটোর রেলওয়ে স্টেশনে। এটি এখন চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা? আমরা আপনাদেরকে নাটোর রেল স্টেশন সম্পর্কে বিস্তারিত জানালাম।
যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।